नमस्कार बंधुरा आमी देबू शिकदार रूप गार्डन चैनले सबाइके स्वागत। तो बंधुरा आमार चैनेले जारा नतुन आछेन तादेरके बोलबो आमार चैनलटी सबस्क्राइब करे बेल आइकन बाजिए देबेन, ताहले आमार सब भिडियोर आपडेट सबार आगे आपनारा देखते पारबेन। आजके आमी देखाबो रेन लिलिर रिपोर्ट, अर्थात रेन लिलिर आमी जे बाल्बगुलो बसिएछि एक बछर हये गेल, सेई टबे नतुन करे आबार माटी दिए बाल्बगुलो चेंज करब, सेटाई आमी आपनादेर देखाबो। तो आमार तीनटे कालारे आछे, এটা সাদা, সাদাগুলোর পাতাগুলো একটু সোজা সোজা থাকে, এটা আছে পিঙ্ক আর এটা আছে হলুদ। কিছুদিন জল দেওয়া হয়নি, ওর জন্য পাতাগুলো একটু কাত কাত হয়ে আছে। ঠিকঠাক জল দিলে আবার ঠিক হয়ে যাবে। এই গাছে এক্সট্রা কোনো কেয়ার করার কোনো দরকার নেই। দেখুন আমি টপ থেকে বের করে নিয়েছি, এবার এর থেকে বাল্বগুলো আমি বের করে নেব, না হলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে দেখাচ্ছি, আপনারা খুব সাবধানে বাল্বগুলো বের করে নেবেন যেন কোনো কেটে না যায়। কেটে গেলে কিন্তু সেটা পচে যাবে। শিকড় বা পাতা কাটলে কোনো অসুবিধা নেই। দেখুন এই আমি যে আজকে দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের। এটা কিন্তু দেশি যেটা ছোট ছোট ফুল হয় সেটা নয়, এটা হাইব্রিড। এটার বাল্বগুলো বাল্ব থেকেই নতুন করে আবার নতুন চারা তৈরি করে। এগুলো কিন্তু বীজ থেকে হয় না। হলুদটা যেমন বীজ থেকে তৈরি হয়, বাল্ব থেকে কম চারা তৈরি হয়। আর এই পিঙ্ক কালারটা বাল্ব থেকে তৈরি হয়, কিন্তু এর বাল্বগুলো সাইজে অনেক বড়। এমনি হলুদ কিংবা দেশি যে গোলাপিটা হয় ওটা কিন্তু সাইজে একদম ছোট বাল্ব, এর বাল্বগুলো বেশ বড় সড়ো। দেখুন এই পাশাপাশি দুটো বাল্ব হয়ে গেছে, এটা কিন্তু একটা ছিল গত বছর। তো এইভাবেই কিন্তু বংশবিস্তার করে রেন লিলি। তো আপনারা এই কাজটা করবেন শীতের সময়, কারণ শীতের পরে যখন বৃষ্টি হয়, বর্ষা আসে, তখনই কিন্তু এই গাছে ফুল আসে। তবে এই গাছের একটাই বিশেষত্ব, যতই আপনি জল সার দেন না কেন, বৃষ্টি না পড়লে কিন্তু এই গাছ থেকে আপনি ফুল পাবেন না। দেখুন আমি একটা টবে মাটি আগের থেকে রেডি করে নিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর মধ্যে আছে বেলে দোআঁশ মাটি আর ভার্মি কম্পোস্ট, আর দ্বিতীয় কিচ্ছু নেই। আপনারা চাইলে গোবর সারও দিতে পারেন, তবে এক্সট্রা খাবার না দেওয়াই ভালো, তাহলে গাছের গ্রোথ অতিরিক্ত হয়ে যাবে, ফুল কিন্তু সেরকম আসবে না। তো আমি যতগুলো ছিল সবগুলো বসাতে পারিনি, যতটা সম্ভব গায়ে গায়ে মিশে প্রত্যেকটা বাল্ব বসিয়ে দিয়েছি। আর বাদ বাকিগুলো আমি সেল করে দিয়েছি, কারণ এগুলো আমি বিক্রিও করি। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছে তিনটে কালারে আছে, সাদা, হলুদ ও পিঙ্ক। পিঙ্কের দুটো কালার হবে, একটা ছোট একটা বড়, যেটা দেশি, আর এটা আছে হাইব্রিড। তো বন্ধুরা আমার কাজটা কমপ্লিট। উপর দিয়ে আমি কিছু মাটি দিয়ে দিচ্ছি, কারণ পুরোটা পুঁততে পারিনি, পুরো জাম হয়ে গেছিলো। তো আপনারা এই কাজটি করার পরে প্রত্যেকটা গাছের পাতা কেটে দেবেন। আমি যাই হোক একটু ভুলবশত পাতাগুলো কাটা হয়নি। পাতাগুলো কেটে দিলে গাছটা সহজেই ধরে যাবে ও বাল্ব থেকে নতুন করে রস টেনে নিতে পারবে না। না হলে যতদিন শিকড় না বেরোবে, গাছের পাতাগুলো কিন্তু খাদ্য সংগ্রহের জন্য গাছ থেকে বাল্ব থেকে জল সংগ্রহ করতে থাকবে। তো আমার গাছ বসানো হয়ে গেছে, এবার আমি কিছু জল দিয়ে দিলাম, কারণ জল না দিলে তো গাছের শিকড় থেকে রস সংগ্রহ করতে পারবে না, তাই আমাকে জল অবশ্যই দিতে হবে। তবে এটা গাছে যে গাছ বসানো না কেন, টবে গাছ বসানোর পরে পুরো ভর্তি করে জল দেবেন, এটাই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা আরও ঠিক এক মাস পরে আমার গাছে কিন্তু পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। দেখুন ফুলের সাইজটা, দেশি পিঙ্কটা কিন্তু এত বড় হয় না, এটা কিন্তু অনেক বড়। দেশি ফুলের 5টার সাইজে একটা পাপড়ি, তাহলে বুঝুন কত বড় সাইজের। এর বাল্ব কিন্তু আমার কাছে পাওয়া যায়, আমি সেল করি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। হলুদ আছে, সাদা আছে আর পিঙ্ক। তো এটা বর্ষার গাছ। তো আপনারা এই গাছে যদি সারা বছর বা শীত বাদে যে কোনো টাইম যদি ফুল চান, তাহলে আপনাকে একটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, বৃষ্টির জল যখন বৃষ্টি হবে সেই জলটা আপনি সংগ্রহ করে রাখবেন কোনো বালতি বা কোনো পাত্র করে। সেই জলটি আপনি নিয়মিত গাছে দেবেন, দেখবেন এই গাছ থেকে কিন্তু নতুন করে আবার ফুল আসা শুরু হয়ে যাবে। এটা একটা ভালো উপায়, তাছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই এই গাছে ফুল আসার জন্য। এই গাছে বৃষ্টি পড়বে তখনই ফুল আসবে। তবে এই জাতটা খুব ভালো, প্রচুর ফুল আসে। দেশিটা, এই যে আমার যেমন দেশি আছে, এইটা কিন্তু 2বার কিংবা 3বার ফুল আসে। আর আমার যেটা ভিডিও আগে আপনাদের দেখালাম, ওটা কিন্তু অন্তপক্ষে 10 থেকে 12টা ফুল পাবেন প্রত্যেকটা বাল্ব থেকে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে আমার সব ভিডিওর আপডেট সবার আগে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে থাকবেন আর গাছের যত্ন নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই গাছের চারার জন্য, চারা নয় বাল্বের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে প্রচুর বাল্ব আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।